হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দিস ইজ মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল এইচকে হামিম ব্লগস। সো আজকে আমাদের প্ল্যান হচ্ছে, আমরা তো কালকে কুমিল্লা থেকে চট্টগ্রাম সীতাকুণ্ডে আসলাম। আজকে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন অ্যান্ড রেলওয়ে জামে মসজিদ, রেলওয়ে ট্র্যাক অ্যান্ড আর আশেপাশে ভিউজগুলো দেখাতে চাই। সো এখন আমরা যাবো আর কি। সো রেডি হইলাম, যাবো হালকা পাতলা পানি টানি খেয়ে সুন্দর মতন রওনা হবো। তার আগে আপনাদেরকে কিছু কথা বলার ছিল, তার জন্য ছাদে চলে আসলাম। এই যে সামনে হচ্ছে সীতাপাহাড় অনেক সুন্দরই দেখতে। যাওয়ার চেষ্টা করছিলাম একবার, কিন্তু যাইতে পারি না, এই সাথে তো কেউ যাবে না। সো চলেন আমরা এখন রেলওয়ে স্টেশনের দিকে রওনা হই। সো লেটস গো গাইস। We got history, got me feeling the nostalgia when you look at me. Thinking about what could have happened or what could have been. Finally your face, I know ain't that a sight to see. Take my time, then take your clothes off one more time maybe. Acting like you don't recall it, ain't impressing me. Didn't come to see your friends, I know you came for me. Like your dress, but you fit better in my wrinkled tee. We moved on to newer things, but we got history. Put my feelings all aside, don't know what. সো গাইস, এখন আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো শেষ পর্যন্ত আমরা ট্রেনের স্টেশনের অপর সাইডে চলে আসলাম। এখন এদিকে দাঁড়াবো, কারণ ওইদিকে তো লোকজন বসে রয়েছে, তাই ওইদিকে যাই নাই। সো এটা হলো চট্টগ্রামের সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। আমরা রেলওয়ে ট্র্যাকের এই পাশে আছি, আর ওই পাশে হলো স্টেশন আছে, 2-3টা দোকান আছে, স্টেশন আছে, মানুষজন হাঁটতেছে, আমরা ওই পাশে দিয়ে হাঁটতেছি আর কি। ওকে গাইস, সো মজা নেন ভিউ। সো দেখতে পাচ্ছেন এখানে ট্রেনের চাকা, যে আমার সাথে আমার ছোট ভাই। হ্যাঁ ছোট ভাই, তুমি কিছু বলতে চাও? আচ্ছা না, যা বলার তুমি নিজে হাতে নিয়ে বলো। ওকে ভাই, আজকে ক্যামেরা আশেপাশে আমার হাতে, ক্যামেরা আমার হাতেই থাকে সবসময়। ইনি হচ্ছে মালিক, যার চ্যানেল। আমি ওনার ব্যাক সাইডে থাকি, ক্যামেরাম্যান। ভাই আমার থেকে আমার ছোট ভাই পাকনা বেশি ভাই, আর কি বলবো ভাই, অনেক পাকনা, প্রচুর পাকনা ভাই। আমি ওনার ডিরেক্টর, আমি ওনার ক্যামেরাম্যান, আমি ওনার ভাই। আমার সব কিছু জানি, খালি এডিট করি আমি, আর ইউটিউব চ্যানেলটা আমার নাম ইউটিউব দিবি। আচ্ছা তুমি আশেপাশে ভিউ দেখাও, আমি হাতে। ওকে, আচ্ছা দেখেন এখান দিয়ে স্টেশন, ওদিকেও যাবো আমরা, ওদিকে অনেক দূর রাস্তা আছে। উনি কোথায় যাচ্ছে উনি জানে, কোথায় যাচ্ছে। সো গাইস দেখেন, আমরা সামনে দেখতে পাচ্ছি সীতাকুণ্ড রেলওয়ে ট্র্যাক স্টেশনের জামে মসজিদ। এটা হলো মসজিদ, এটা হলো স্টেশন, আর এটা হলো আমার বদমাই ছোট ভাই। গাইস চলেন একটু জামে মসজিদের সামনাসামনি যাওয়া যাক। হাঁটতে হাঁটতে অনেক হাঁপাই গেছি গাইস, ঘুরতে এসেও কি ঝামেলা ও বাজি। এই দেখছেন গাইস, সামনাসামনি জামে মসজিদ স্টেশন, জামে মসজিদ সীতাকুণ্ড চট্টগ্রাম। আমরা এখন সো গাইস, এখন আমরা স্টেশনের ভিতর দিয়ে চলে যাব ওই পাশে। সো আমি স্টেশনের ভিতরে কোনো কথা বলতে চাই না, চলেন আমরা স্টেশনের ভিতর দিয়ে চলে যাই। সো গাইস দেখতেছি একটা সামনে দিয়ে আমাদের মাল ট্রেন আসতেছে। সো দেখতে থাকেন, পাইলাম আর কি আজকে মাল ট্রেন। দেখেন
গাইস রেলওয়ে ট্রেকে বিকালবেলা অনেক বন্ধু বান্ধব হাটে ঘুটে দেখছেন সামনে 2-3টা বদমাইশ পোলাপাইন সিগারেট কিনতে খাইতেছে। আর ওই আর সামনে দেখছেন প্রেমিক প্রেমিকার কথা কইতেছে। সো আমি দূর থেকে তারপরে ধ্যানের চেষ্টা করলাম আর কি, কাছে গেলে তো মায়ের মুখ খাইতে পারি। দেখছেন আজকালকার পোলাপাইন এরকম, আমরাই সবাই নাই গাইস। চলতো আর কিছু বলবা, তুমি কি বলবা বলো? এই কথা বলবেন ক্যামেরাম্যান, ক্যামেরা সবসময় আপনার কাছে যাবে, ক্যামেরাম্যান আমাদের কে মানবে? কেউ না, আমি মানবো খালি। তো গাইস চলেন আমরা হাঁটতে থাকি। পাশে একটা স্লো মোশন লইতেছি আর কি, দেখবেন আপনাকে কেমন লাগে। রেডি? তো গাইস আমরা হাঁটছি এখন রেলওয়ে ট্র্যাকের উপরে। রেলওয়ে রাস্তা তো সেজন্য ক্যামেরাটা ধরতে একটু কষ্ট হচ্ছে, কারণ অনেক এখানে নিচে অনেক পাথর আছে, সেজন্য হাত কাঁপতেছে পড়ে গেল। আর নতুন ক্যামেরাম্যান তো একটু কষ্ট থাক, যেটাই হোক আপনারা একটু সহ্য করে নেবেন, কারণ প্রথম উনি খুলছে, চ্যানেল খুলছে, আর প্রথমেই আমি ক্যামেরাম্যান ছাড়ছি, সেজন্য এখানে ব্লগ বানাচ্ছি, উনি কিনা মজা করছে। ওই কারণ আমার তো কোনো প্যারা নেই, তুমি ক্যামেরাম্যান, তুমি ক্যামেরা সামলাইবা আর আমি তো মজায় এনজয় করবো। ওকে, আমার মজা হচ্ছে, আমি হাঁটবো ঘুরবো, জাস্ট মজা নেবো। তো গাইস আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগেছে। আজকে ব্লগটা এটুকুই। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আর আমার খুব কষ্ট হচ্ছে গাইস, কারণ আজ অনেকক্ষণ হেঁটেছি, পাও অনেক ব্যথা হয়ে গেছে, আর পারতাছি না। সো ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, যে সীতাকুণ্ডের এত সুন্দর রেলওয়ে ট্র্যাক, রেলওয়ে স্টেশন, জামে মসজিদ, এগুলো সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এটুকুই, আমার জন্য দোয়া রাখবেন এরকম আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সো আসসালামু আলাইকুম গাইস।